বিসমিল্লাহ বলে কইলেন। আপনি দেখাই দেন কোনটা কোনটা বাই করবে। ঠিক মতো তো হচ্ছেই না রে ভাই ভাই। এই যে মামা পকেটে ঢুকাই দিয়ে আমি দিচ্ছি আর ওই যে কাকারা পাখি ঢুকাই দিচ্ছে। বড় থেকে বের করেন। হ্যাঁ এটা লন এটা খাতার পাশে হ্যাঁ হ্যাঁ দেখেন 10টা হয়েছে। ভাইয়ের নাম কি? ইউনুস আলী। ইউনুস আলী, হ্যাঁ ইউনুস।